আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন বাংলাদেশের আকাশে ডানা মেলবে নতুন এয়ারলাইন্স ফ্লাই ঢাকা। এরই ধারাবাহিকতায় তাদের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্যাটাগরিতে প্রতিনিয়ত নতুন নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে যাচ্ছে। আজকে আমরা ফ্লাই ঢাকার এই সার্কুলারটি নিয়ে একদম ডিটেলসে আলোচনা করব, কিভাবে আপনারা এয়ারক্রাফট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন। এই পদে আবেদন করতে হলে আপনাদের যে সকল কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে। আপনি যদি ফ্লাই ঢাকা এয়ারলাইন্স লিমিটেডের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট নোটিফিকেশন পেতে আগ্রহী হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। এয়ারক্রাফট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার পদে আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে ফ্লাই ঢাকা বা ফ্লাই ফেয়ার এয়ারলাইন্স লিমিটেড। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি এই পদে আপনাদের স্যালারি এবং আদার্স বেনিফিট কী কী থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার বেসিক স্যালারি হবে $2000 পার মান্থ এবং স্যালারির সঙ্গে যুক্ত হবে হাউস রেন্ট $200, কনভেয়ান্সি $150। আপনার স্যালারির সঙ্গে আদার্স বেনিফিট যোগ করলে $2350 আপনার পার মান্থ স্যালারি আসে। তো আপনি যদি $2350কে ক্যালকুলেট করেন বাংলা টাকায় কনভার্ট করার জন্য, এখানে আপনার স্যালারি আসবে 2,35,000 টাকা। তো এই পদে আবেদন করতে হলে আপনাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেইনটেনেন্স অথবা B.Sc ইন এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক ফ্রম এনি রিপুটেড ইউনিভার্সিটি অথবা ইনস্টিটিউট ইন বাংলাদেশ অর আদার্স কান্ট্রি। আপনি যদি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেন বাংলাদেশ অথবা বাইরের যে কোনো কান্ট্রি থেকে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো রিসেন্টলি আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আপনারা একদম ফ্রিতে সম্পূর্ণ কোম্পানির খরচে এয়ারক্রাফট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কমপ্লিট করবেন এবং ডিপ্লোমা শেষে সরাসরি আপনাকে চাকরিতে জয়েন করানো হবে। আপনি যদি সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আমাদের এই চ্যানেলটি ভিজিট করলেই সেই ভিডিওটি পেয়ে যাবেন। এখনও আবেদন করার সময় রয়েছে, আপনি চাইলে এয়ারক্রাফট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশন নিতে পারবেন। এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের যে এডিশনাল রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে তার ভিতর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে লাইসেন্স। তো এই লাইসেন্স ইস্যু করে সিভিল এভিয়েশন। আমরা সকলে জানি এয়ারক্রাফট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারদের স্যালারি নির্ধারণ করা হয় লাইসেন্স এবং এক্সপিরিয়েন্সের ওপর ভিত্তি করে। যদি আপনার V1, V2 অথবা V1+V2 লাইসেন্স থেকে থাকে তাহলে আপনি এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো লাইসেন্সের পাশাপাশি আপনার যে এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে এডুকেট এক্সপিরিয়েন্স ইন মেইনটেনেন্স অন ATR 72-600, 72-212 ATR, the endorsement on AME license out of which at last 6 months should be recent experience within preceding 24 months. Job location anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো স্টেশনে আপনাকে জয়েন করার মানসিকতা নিয়ে এই পদে অ্যাপ্লিকেশন করতে হবে। তো কিভাবে অ্যাপ্লিকেশন করবেন? অ্যাপ্লিকেশন করা একদম ইজি। আপনাকে জাস্ট একটি bd.jobs অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি আপনার যাবতীয় তথ্য সাবমিট করে একটি প্রফেশনাল bd.jobs অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন তারপর এখানে জাস্ট অ্যাপ্লাই নাও বাটনে ট্যাপ করলেই আপনার অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। বর্তমান সময়ে বাংলাদেশে এয়ারক্রাফট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারদের চাহিদা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। প্রতিটা এয়ারলাইন্সই আকর্ষণীয় স্যালারি দিয়ে এয়ারক্রাফট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার পদের সার্কুলার পাবলিশ করে যাচ্ছে। আপনারও যদি স্বপ্ন হয়ে থাকে এয়ারক্রাফট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার হওয়ার এবং আপনি যদি HSC কমপ্লিট করে থাকেন, তাহলে US বাংলা এয়ারলাইন্সের অর্থায়নে এয়ারক্রাফট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারিংয়ে সম্পূর্ণ বিনামূল্যে আপনি ডিপ্লোমা কমপ্লিট করে US বাংলা এয়ারলাইন্সের এয়ারক্রাফট মেইনটেনেন্স টিমে জয়েন করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনার যদি অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনার যাবতীয় ডকুমেন্টস সহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অ্যাপ্লিকেশনটি একদম ফ্রিতে সাবমিট করে দেওয়ার চেষ্টা করব।